একটা গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে, মানে খুব জোস। মানে গ্রামে আসলে যে এই রাস্তাগুলোর ফিল কি জিনিস ভাই, বাইক দিয়ে বোঝা যায় ভাই, কি মজা। এই যে আমার মাইন্ড পুরো ফ্রেশ হয়ে গেছে এরকম রাস্তা খুব জোস। দেখেন আমরা পুরো রাস্তাটা এখন দেখানো ট্রাই করবো আপনাদেরকে, চলুন। খুব সুন্দর ভাই, এই যে আরএল বিল, এটাই আমরা ওই যে ওইখানে একটা ভিডিও বানাইছি আরএল বিলকে নিয়ে। আবার এটাও পুরোটাই আরএল বিল, অনেক বড় আরএল বিল। মানে বিলের উপরে দিয়ে আমরা গাড়ি চালাচ্ছি। দেখেন কুকুর, জানি না রাস্তাটা কত বড়, বাট রাস্তাটা শেষ মাথায় যাওয়ার চেষ্টা করবো। শেষ মাথা কত দূর? 1.5 কিলো। ঠিক আছে, আমরা একটু যাই 1.5 কিলোমিটার। দেখেন কি ফিল ভাই, মারাত্মক ফিল ভাই। লিভ করুন, মানে কেমনে আপনাদের বিশ্বাস করা আমি বুঝতেছি না, বাট আমার কাছে যে কি লাগতেছে ভাই ওয়েদারটার সাথে। মানে হালকা হালকা একটু টুপ বৃষ্টি পড়তেছে, টুপ বলতে গেলে গুড়ি গুড়ি। আর মানে রোদও কমে আসছে, রোদও নাই। আর রাস্তা ভাই দেখেন জোস। মানে কেন যে গ্রামে আসলে এত ভাল লাগে সেটার প্রমাণ হলো এইসব জায়গাগুলা। মেনলি হলো এইসব জায়গাগুলা আমার কাছে খুব ভাল লাগে ভাই, বাইক চালাইতে ভাই। এটা ন্যাচারাল যে বাতাস শরীরে লাগতেছে না ভাই, পুরো মানে শরীরটা ঠান্ডা হয়ে যাইতেছে আমার। অক্সিজেন এগুলা সবই অক্সিজেন। অনেক সুন্দর একটা ফিল, অনেক জোস ফিল পাচ্ছি, অনেক জোস। তাই না? রাস্তাটা শেষ মাথা কই? আচ্ছা সামনে, তারপরে কি রাস্তা শেষ পরে আরএল বিল। চলো মাই গড ওয়াও। রাতের বেলা এখান দিয়ে আশা করি ভাই রে ভাই, ফিল ভাই, ফিলটা আমি আপনাদের বুঝিয়ে দিতে পারবো না যে ভাই আমি কোন ফিলের ভিতরে এখন আছি। অস্থির লেভেলের একটা ফিলের ভিতরে আছি, অস্থির আসতে সহ্যও না ভাই। আমি একদম স্লোলি রাইড করতেছি, 30-এর উপরে গাড়ি উড়ে গেছি না, বুঝেন? আমি ফিল নিয়ে গাড়ি চালাচ্ছি আজকে। এখানে আমি কোনোদিন আসি নাই আগে পরে, এই ফার্স্ট টাইম। সামনে বর্ষার সিজন, আশা করি এটাই কি মামির স্কুল? এইটাই? ও, এটা মামিদের স্কুল না? এই মামির স্কুলে আমরা চলে আসলাম। এখান থেকে তো শেষ না, আর কি যাওয়া যাবে ভিতরে? এড়িয়ে দাও ক্যামেরাটা দাও। দেখো ভাই, ওই দেখো এটা কি, মৌচাক। যাই হোক, আমরা শেষ পর্যায়ে একটা রাস্তার ফিল নিতে চলে আসলাম। এদিকে কি, এদিকে আর কি আছে? এদিকে চক, মানে জমি, মানে আরএল বিল না, মাটির রাস্তা। এরকম কাদা বৃষ্টি হয়েছে দেখে আমরা ওদিকে গেলাম না, বাট আমরা এখানে ভিডিওটা এন্ড করে দিই। আমরা সেই একটা ফিল পাইছি।